এসো এসো বাচ্চারা, নাগরদোলনায় উঠবে এসো। ওয়াও দাদা, আমি নাগরদোলনায় উঠতে চাই। ঠিক আছে বোন, চল তোকে নাগরদোলনায় উঠাই। আঙ্কেল, আমার বোনকে নাগরদোলনায় ওঠাও না। কিন্তু ভাইপো, তোমাদের কাছে টাকা আছে? না, টাকা তো নেই, তবে আমার বোন খুব কাঁদছে। কেঁদে কিছু লাভ নেই, টাকা আনো, নাগরদোলনায় ওঠো। টাকা ছাড়া এই দুনিয়ায় কিচ্ছু হয় না। ঠিক আছে আঙ্কেল, তুমি আমার বোনকে নাগরদোলনায় ওঠাও, আমি টাকা নিয়ে আসছি। কাকা, আমায় একটা কাজ দাও না, আমার 20 টাকার খুব দরকার। আচ্ছা বাবু, ওখানে বাসন পড়ে আছে, যা মেজে দে। কাকা, আমি সব বাসন মেজে দিয়েছি। ও, এই নে 20 টাকা। আঙ্কেল, আমি 20 টাকা এনেছি, এবার তো আমিও উঠতে পারি। হ্যাঁ বেটা, যা উঠে নে। ইয়ে দাদা উঠেছে।